হ্যান্ডসাম লাগতেছে না? সেই আমরা এখন আছি ডাউকি বাজারে। আমরা দীর্ঘ কত 9টা থেকে নয়টা থেকে 1:30টা পর্যন্ত আমাদের খালি বর্ডার পার হতেই লাগলো। তো এখন আমরা আপাতত ডাউকি বাজারে আছি, টাকা ভাঙাবো। আমাদের সাথে একটা সারপ্রাইজ গেস্ট আছে, তানভীরের বউ। এটা অন্য তানভীর, এটা ভোকাল তানভীর। এই ক্যামেরাটার মালিক হলো এই ছেলেটা, ঠিক আছে, যার নাম শুভ্রমণিক। ও দোস্ত ওকে, আমরা চলে আসছি বাইদুর ফলস, এই স্মরণীয় জায়গা। একটা রাত আমরা এখানে কাটাই গেছি। শুভ সকাল। কোত্থেকে বলছি? চেরাপুঞ্জি। ঢাকাতে এখন গরম, মানুষ ঘাম মুছতেছে, আর এখানে হলো এই আবহাওয়া। আমার সাথে আছে আমার বিবি, তারপর একটা টিভি। দোস্তর মুখ দেখা যায় না। হ্যাঁ, ওর নাম হলো শুভ্রমণি। আপনারা রিপ্লিকা মানো ইয়া না মানো, মানে রিপ্লিজ বিলিভ ইট অর নট, অনেক কিছু দেখেছে। তো এখানে বিয়ারের বাগান কখনো দেখেছেন? আজকে আপনাদেরকে আমি বিয়ারের বাগান দেখাবো। রিপোর্টিং ফ্রম চেরাপুঞ্জি। এই যে বিয়ারের বাগান। হ্যাঁ, আমি এখন যে জায়গা থেকে বলতেছি, আচ্ছা তোমরা তো এখানে যেহেতু আসো, যে ওরা বললে ওদের কপি দিয়ে আমি একটু ব্লগিং করি। আমি বলছি, হ্যাঁ আমরা চলে আসছি। গতকালকে আমরা যেখান থেকে ঘুরছিলাম, আমরা এখানে আসি। ঘুমে এখন কটা বাজে? এখন হলো 12টা। আমাদের সকালবেলা ঘুমের থেকে উঠলাম, রিসোর্টে নাস্তা করে এখন বেরোলাম আজকে ঘুরতে। আমরা এখন যে জায়গায় আছি এটা হলো ডাইথেন। শুভ্রমণিক হলো আরিফুর রহমান রুশো একটা রেইন কভার ইউজ করে ছবি দিতেছে। আর ওই যে আমার বিবি।
আর না নিচে যাবো এখন যে ঝর্ণাটাতে চলে আসলাম সেটা হলো ওয়াইসো ডং। তো এটা আপনারা বলতে পারেন ওয়াইসো ডং। এটা ডাইটল্যান্ড ফলেরই অংশ বিশেষ। আমরা ওটা উপর থেকে ভিডিও করলাম তখন, এখন চলে আসছি একদম নিচে চলে। নিজের থেকে উপরে উঠছে, হাঁপাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই যে ইয়ে করবো আমরা এখন মাওশোয়া ফলস, মানে আমরা একটার ভিতরে ব্যাগটা প্যাকেজে এসেছি এখানে। তো এখান থেকে যাব ওই যে মানে আমাদের না ইয়ে মেঘ বলেছে যাবো দুঃখ আমাদের শাওন বলেছে বান্ধবীর বাবাকে বিয়ে করবে। আমার স্বামীর মেয়ে আমার বন্ধু। এটা হলো মাওশোয়া ফলস। আমার বই এটাতে আসতে চায় নাই, ওরে নিয়ে আসছে। এই কুকুরটা বিরক্ত, ওর অনেক জ্বালা। আমরা চা খাচ্ছি। আমরা এখন একটা গুহার ভিতরে আসছি। আমরা বিভিন্ন রকম গুহার কথা শুনছি, তো এটা একটা নতুন গুহা, এদেরকে বলা হয় গার্ডেন অফ কেভস। তো এই যে রিধি চায়ের কাপ হাত নিয়ে হাঁটতেছে, আমাদের সাথে আছে শুভ্রবণিক, আরেকজন আছে তানভীর, এটা লেখা ভাবি, ঠিক আছে, আর এটা লেখা রুশো। এখানে কেভে আছি, এটা হলো এই জায়গাটাকে বলে কিংস বেড অ্যান্ড পিলো। এই সেই গুহা, এখানে বেড অ্যান্ড পিলো। নাদিম তো আছে ক্যামেরায়। আরেকটু ক্যামেরাটা ইয়ে করে আয় না। আচ্ছা, এখানে এখন পর্যন্ত 3টা ঝর্ণা মানুষের জন্য দেখানোর জন্য ওপেন করা হয়েছে।
তো এটা হলো আমরা প্রথমটা যেখানে যিনি পড়ে গেছিল, এটা একটা, আর এটা হলো আরেকটা। শুভ সকাল, শুভ সকাল বলাটা কেমন, 11টা বাজে। আমরা আজকে তৃতীয় দিনের মতো চেরাপুঞ্জিতে আছি। এখানে তো আজকে যাবো নংরিয়াট, ওখানে যে ডবল ডেকারের ব্রিজ দেখবো।